অসম্ভব। ওই ভাই দেখে এই কথা আমাদের তো এলাকায় থাকা লাগে কার্যকলাপ করে আমি ফোনও দিতে পারি কিন্তু হারা এলাকা তো এতে শ্বশুর কি করে লাগাইছে তুই একশো মানুষ চোখ দিদি তোর শ্বশুর চোখ দেয় তো খুব সমস্যা আমি কিন্তু কই পারি আর আগে আসবে রে ও আসবে এখানে আসবেন না কব না এইভাবে কব সিরিয়াসলি কব না ওরা তো বন্ধুর উৎসব আমি কি হয়েছে আমি কাম করতাম যাবে